দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে পিৎজার রেসিপি শেয়ার করব। আমি এটা চিনি আর ইস্ট মিক্সড করে রেখে দিয়েছি 20 মিনিটের মতো। এটা দেখেন কি সুন্দর ফ্লাফি হয়ে গিয়েছে। এখন আমি এটাতে অ্যাড করে দিব ময়দা। এতক্ষণ ধরে ভিজে এটা ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। আবার বুঝতে পারবো এভাবে ফ্লাফি হয়ে গেলে। এখন আমি অ্যাড করে দেব 2 কাপ ময়দা। ময়দাতে আমি একটু লবণ মিক্সড করে নিয়েছি। এখন আমি এই ময়দাকে এই ইস্টে অ্যাড করে দিব। অ্যাড করার সুন্দর মতো একটি পিৎজার ডো বানিয়ে নেব। আমি যে পরিমাণ পানি দিয়েছি এটাতে হয়ে যাবে, আর পানি অ্যাড করতে হবে না। আপনারা আটার পরিমাণ বুঝে পানি অ্যাড করবেন। সুন্দর মতো এটি একটি আমি পিৎজা ডো বানিয়ে নিতেছি। এটা আস্তে আস্তে নর্মাল শেপে ডোর মতো হয়ে যাবে। এখন দেখুন আমি কিভাবে করে পিৎজার জন্য ডো বানাচ্ছি। এটা রিল্যাক্স মোডে এটা ডো একটি কমপ্লিট করতে হবে। এখন ডো কমপ্লিট করে আমি এটি রেস্টে রেখে দিব 4-5 ঘন্টার মতো। এতে একটু হাতে লেগে যাচ্ছে, টেনশনের কোনো কথা না। আমি এটাতে একটু এখন বাটার অ্যাড করব, যাতে ইজিলি সব কিছু পারফেক্ট একটি ডো হয়ে যায়। বাটার হচ্ছে অপশনাল, আপনি মন চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। আমি এমনিতেই বাটার দিচ্ছি, আপনার মন চাইলে অ্যাড করতে পারেন আপনাদের। বাটারটা হচ্ছে অ্যাকচুয়ালি একবারে অপশনাল। আমি দিচ্ছি যাতে একটা ভালো ফ্লেভার আসে। দেখতে পাচ্ছেন দর্শক কি সুন্দর একটি ডো হয়ে গেছে। এটি এখন আমি রেস্টে রেখে দিব। এখন এটা আমার অনেক সময় আছে, আমি এটা 4-5 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। সঙ্গেই থাকুন দর্শক। এখন আমি এটাতে এটি আমি অবশ্যই বাটার হচ্ছে অপশনাল, বারবার বলে দিচ্ছি। আপনাদের মন চাইলে অ্যাড করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। আমাকে মনে হয় বাটার দিলে একটু ফ্লেভারটা ভালো হয়, ব্রেডটা একটু সুন্দর সফট হয় এইটাই।
এখন এটা র্যাপিং করে দিব। বাবা সবাইকে হাই বলে দাও। আমার ছেলের মন খারাপ। আমি যে র্যাপিং করে দিয়েছি, এখন আমি এটা রেস্টে রেখে দিব 4-5 ঘন্টা জন্য। দর্শক 4-5 ঘন্টা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফ্লাফি একটা শেপ চলে এসেছে। করে রেখে দিয়েছিলাম, 6 ঘন্টা ধরে ব্যাক করে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটুকু ফ্লাফি হয়েছে, কতটা এটা ফ্লাফি এখন আমি হয়েছে। এখন ডো এটা করে আমি নেব। ডো শেপ 5 দিয়ে এখন ঘন্টা আমি ধরে একে পিৎজা আমি কমপ্লিট করে নেব। ব্যাক এটা রেখে আমি দিয়েছিলাম। 6 ঘন্টার মতো এটা যত ফ্লাফি আর যত সময় ধরে দিবেন তত ভালো হবে পিৎজাটা। আর আপনারা অবশ্যই আর এটা এটার জন্য পিৎজা আমি এখন ডোটা পিৎজা প্রস্তুত যতক্ষণ করতেছি, আপনারা সঙ্গে রাখতে থাকুন পারেন। দর্শক। আপনি আগের দিন পিৎজাটা রাতে কেমন যদি হয় ডো করে রেখে দেন সেক্ষেত্রেও খুব ভালো। আমি তুমি পিৎজা কিভাবে শেপ দেখাতে দিয়ে নিয়েছি। আমি এটা এখন আমি একটা এটাতে পিৎজা সবকিছু শেপ অ্যাড দিয়ে করে নেব। নিয়েছি। এখন আমাদের প্রসেস শুরু হয়ে যাবে। আমি এখন বাটার আমি ইউজ করতেছি। অবশ্যই এটা একটু অপশনাল, বাটার দিয়ে আপনাদের যদি দিচ্ছি। মন না চায় আপনারা তাহলে ইউজ করতে পারেন না। আমাকে একটু বাটার চিজ দেওয়া মন একটা চাইলে দিতে পারেন, বাট অপশনাল। পিৎজা যে হয় সেটা আমাকে অনেক ভালো লাগে, একটু হেলদি হয়ে যায়। এটা আমি এখানে বাটার একটি দিয়ে 12 সুন্দর ইঞ্চি মতো পিৎজা শেপ দিয়েছি। এটাকে এখন আমি ফ্রাই সব করে কিছু নিয়েছি। রেডি করে রেখেছি। এখন অলমোস্ট ডান। দর্শক, আমি উপরে এটা বাটার ইউজ করে নিয়েছি। আপনারা পারলে ইউজ করেন, যদি মন চায় অপশনাল, এটা কোনো বাধ্যতা নাই যে দিতে হবে। ওকে, অলমোস্ট এটা আমি ডান। এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি ডেকোরেট করে নেব। সঙ্গে পিৎজা থাকুন সস। দর্শক। এটি হচ্ছে পিৎজা যেমন সস। আপনি টমেটো সস এখন আমি যদি এটাতে দেন অ্যাড করে তাহলে দিব এতটা পিৎজা টেস্টি হয় না। পিৎজার সস। ক্ষেত্রে পিৎজা সসটাই ইউজ করতে হয়, তখন সেক্ষেত্রে একটা পিৎজা ফ্লেভার চলে আসে। এখানে আমি মানে আপনার পরিমাণ অনুযায়ী আমি এখানে যতটুকু সস লাগবে আমি আমি সুন্দর মতো করে অ্যাড পিৎজা করেছি। আপনি সসটা চাইলে কম এটাতে বেশি দিতে পারেন। অ্যাড করলাম। এখন আমি এটাতে অ্যাড করব এখন আমি এক একটু লেয়ার। চিজ আমি দিয়ে দেব। অবশ্যই চিজ বেশি আমি দুইবার অ্যাড করব। একবার অ্যাড করব উপর থেকে, আর একবার এখন দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি চিজি পিৎজা পিৎজা পছন্দ করি, যার বেশি কারণে আমি ভালো দুইবার লাগে। পিৎজা ইউজ করব। একবার এখন ইউজ করব, একবার ইউজ করব ফাইনালে, যখন আমার সব কিছু দেওয়া হয়ে যাবে। পিৎজা মানেই তো চিজি। প্লে করতে গিয়ে তো এখন আমি এটাতে অ্যাড করে দিব চিকেন। এখন আমি চিজ দিয়ে নিয়েছি। এখন আমি দিব চিকেনটা। এটা চিকেন দিব। অ্যাকচুয়ালি আমি বারবিকিউ পিৎজা বানাচ্ছি। অবশ্যই এটা ডেকোরেশন চিকেনটা হচ্ছে আমি আপনার অ্যাকচুয়ালি উপর আগে ডিপেন্ড করে, বারবিকিউর আপনি কত মতো সুন্দরভাবে দিতে পারতেছেন। ভেজে নিয়েছিলাম। আমি অবশ্যই এটা বারবিকিউ পিৎজা বানাচ্ছি, চিকেন বারবিকিউ পিৎজা। দর্শক দেখতে পাচ্ছেন আমি এটা যে পুরাভাবে চিকেনটা বানিয়েছি যাতে বারবিকিউ থাকে। এটা বারবিকিউ পিৎজা বানাচ্ছি, যার জন্য আমি চিকেনটা একটু বারবিকিউর মতো পুড়িয়ে নিয়েছি। আর আপনারা অ্যাকচুয়ালি এটা দর্শক, আমি এটার সাথে বারবিকিউর চিকেন মতো অ্যাড করে না নিয়েছি। পোড়াতে চাইলে এখন আমি অ্যাড নর্মালও করব ভেজে দিতে ম্যানোস। পারেন। আমি অবশ্যই ম্যানোস এটাতে আমি ইউজ একটু করতেছি, ম্যানোস অ্যাড করব। আলফা। ম্যানোস হচ্ছে অপশনাল। আপনারা চাইলে
অবশ্যই করতে পারেন আর নতবা অ্যাড মানুষ করতে যদি পারেন। আপনাদেরকে কারণ কি অ্যাড আমাকে করতে ইচ্ছে পিৎজাতে করলে করতে পারেন, আমাকে ভালো লাগে এই জন্য আমি অ্যাড করতেছি। ম্যানোস এসবই অ্যাকচুয়ালি একটু বেশি ভালো লাগে। এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। মানুষ দিতে হবে এমন কোনো ইম্পর্টেন্ট নেই, বাট আমাকে ভালো লাগে এর জন্য আমি দিচ্ছি। অবশ্যই খুবই ইয়াম্মি হয়। এখন আমি ফুল ডেকোরেশন হয়ে গেছে, এখন আমি হ্যালো এটা দর্শক, ক্যাপসিকাম, দেখতেই অনিয়ন, পাচ্ছেন আমি পিৎজাতে তারপরে ক্যাপসিকাম রেড এসব অ্যাড সবুজ করেছি। দিয়েছি, উপর থেকে আর অনিয়ন এখন দিয়েছি, আবার থেকে আমি আর চিজ দিব। এখন আবার থেকে চিজ দেওয়ার পালা। বন্ধ করো, বন্ধ করো। দর্শক, পিৎজাটা দেখেই বুঝতে পারতেছেন কত সুন্দর হয়েছে। অবশ্যই এখন এটাতে আমি চিজ দিয়ে দিব। চিজটা আমি আগেই গ্রেট করে রেখেছি। আমি একটু চিজ বেশি পছন্দ করি, যার কারণে আমি একটু চিজ বেশি দিচ্ছি। আপনারা পরিমাণ অনুযায়ী দিতে পারেন। চকলেট দর্শক অলমোস্ট ডান আমি হয়ে গেছে। অবশ্যই চিজ এখন এটা বেশি ওভেনে পছন্দ দেওয়ার করি, এর পালা। জন্য ওভেনে স্লাইস করেও দিয়ে দিচ্ছি। আর অ্যাকচুয়ালি আমি স্লাইস করেও চিজ দিচ্ছি, কিন্তু একটু বেশি চিজি হয় যাতে পিৎজাটা। পিৎজাতে চিজ যত বেশি দেওয়া যায় দেখা গেছে ততই টেস্টি। আমি যার যেমন চয়েস। দর্শক, এখন আমি এটা ওভেনে দিয়ে দিব। সঙ্গে আসুন দর্শক, এখন আমরা ওভেনে দিব। এখানে ওভেনে দিয়ে দিয়েছি আমি। আর সব ওভেনের সব রকম টাইম মানে থাকে, সব একই রকম থাকে না, আপনারা টাইমটা বুঝে দিবেন। আমি অবশ্যই এখানে 30 মিনিট দিয়ে দিলাম। সঙ্গে থাকুন দর্শক, এতক্ষণ দেখি পিৎজাটা কি সুন্দর ওভেনে হইতেছে রেডি। এতক্ষণ আমরা একটু গল্প করে আসি। সব রকম হিট আছে, এটা আপনারা পরিমাণ মতো বুঝে দেবেন। অ্যাকচুয়ালি এখন পিৎজা অলমোস্ট ডান হয়ে গেছে দর্শক, পিৎজা রেডি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক। কি সুন্দর হয়েছে আমার কালারফুল একটি পিৎজা। ফুল দেখতেই রেডি হয়ে পাচ্ছেন গেছে। দর্শক, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফ্লাপি পারফেক্ট সুন্দর একটি পিৎজা। ফ্লাফি পিৎজাটা দেখলেই বুঝতে পারবেন। দেখে বুঝতে পারতেছে। অবশ্যই দারুণ স্বাদের পিৎজা। আপনারা খুবই সুন্দর পিৎজা হয়েছে। অবশ্যই যদি আমার বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে পিৎজা কমেন্টে রেসিপি জানাবেন আপনাদেরকে কেমন ভালো লেগে হয়েছে থাকে, আপনাদের পিৎজা। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। অবশ্যই এটা বারবিকিউ পিৎজা বানিয়েছি, তো এসব চিকেনগুলো একটু কালারফুল করেই করেছি। দেখতেই পাচ্ছেন ভিতরে ব্রেডটা বাহিরে দেখতে পাচ্ছেন সব কতটুকু কিছু পারফেক্ট পারফেক্ট হয়েছে।
ফ্লাফিটাও কত সুন্দর ফ্লাফি হয়েছে। এখন পরিবেশন পালা। আর অবশ্যই এই এখন ডোটা পরিবেশন একটু করে আগে থেকে খুবই সুন্দর 4 করে ঘন্টা 5 decoration ঘন্টা ডো হয়েছে, করে রেখে perfect দিবেন, pizza তখন হয়ে পারফেক্ট গেছে। একটা পিৎজা শেপ আসবে। আর ওভেনের তাপমাত্রাটা হচ্ছে আপনারা বুঝিয়ে দিবেন। আমি অবশ্যই 30 মিনিট দিয়েছি। আর এখন হচ্ছে পরিবেশন করে নিই আমরা। এখন এটা পরিবেশন করে দেখাই আপনাদেরকে দর্শক। আমাদের পিৎজা রেডি। দর্শক, পরিবেশন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পিৎজা। অবশ্যই আমার পিৎজা এই যে আপনি এভাবে করে বাড়িতে ম্যাক করে খেতে পারেন। আমাকে জানাবেন আপনার এই রেসিপি যদি ভালো লেগে অবশ্যই থাকে, জানাবেন অবশ্যই লাইক আপনাদের কমেন্ট রেসিপিটা শেয়ার করে কেমন আমাকে লাগলো। জানাবেন। এই যে আমার হচ্ছে পিৎজা, অবশ্যই আমি 12 ইঞ্চি পিৎজা বানিয়েছিলাম। আর আপনারা আপনাদের মতো করে বানাতে পারেন। আর কেউ যদি এত বড় আগে ট্রাই না করতে চাইলে আগে ছোট থেকে ট্রাই করবেন, পরে আবার বড়টা ট্রাই করবেন। এটার সাথে এটা অ্যাড করে ডেকোরেশন হয়েছে দেখতেই পাচ্ছেন। যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবেন। আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফেজ। আজকের জন্য আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।